তাহলে অত হাই পাওয়ার ভোল্টেজ দরকার পড়বে না, 200 অ্যাম্পিয়ার অথবা 250 230 এরকম অ্যাম্পিয়ার নিতে হবে। যদি একটু কাজ বাড়ে তাহলে তোমার পাওয়ার সাপ্লাইয়ের ক্যাপাসিটি আরো বাড়তে হবে না, 450 ভোল্টের কোর্সের ব্র্যান্ড আছে খুব ভালো। তারপর কাজ আরো বাড়লে 550 ভোল্ট আছে, 650 ভোল্ট আছে, 850 ভোল্ট আছে। এরকম দেখে দেখে হাই গেমার যারা আছে তারা অনেক হাই ভোল্টেজ 1000 ভোল্টেজের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারে। তাদের তখন দেখো গ্রাফিক্স কার্ডে এক্সটার্নাল সর্বোচ্চ কত পাওয়ার আছে পাওয়ার সাপ্লাই? 1000 2000। তারপর দেখো যেটা বলেছিলাম সেটা আমি দেখাতে পারিনি আমার পুরনো মাদারবোর্ডে থেকে, প্রসেসরের উপর যে কুলার ফ্যানটা থাকে, দিস ইজ দা কুলার ফ্যান আমার প্রসেসরের। দেখো এখানে এটা আমার ইন্টেল, আমার যে প্রসেসরটা নিয়েছি আমি i5 10 জেনারেশনের, হ্যাঁ সেটার সাথে আমাকে দিয়ে দিয়েছে ফ্যানটা সে, হ্যাঁ। আচ্ছা এখন i5 10 জেনারেশনের যে প্রসেসরটা আছে সেখানে বিল্ট ইন গ্রাফিক্স থাকে। বিল্ডিং কি থাকে? সেই কারণে আমার এখানে দেখবো মাদারবোর্ডে কোনো এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড আমাকে অ্যাড করতে হয় না, ঠিক আছে। এই দেখো আমার হার্ড ডিস্কের সাথে একটা SATA কেবল আমার মাদারবোর্ডের সাথে এড হয়েছে। এখানে এই যে SATA কেবলটা আছে, এই কেবলটা এখানে দেখো। আমি যদি হার্ড ডিস্কটা নেই, হার্ড ডিস্কে যদি আমি এই যে SATA কেবলটা এইভাবে অ্যাড করি, এভাবে দিয়ে এখানে যে SATA পোর্ট আছে মাদারবোর্ডে, এই যে SATA পোর্ট আছে না, স্যার এটা কি যে কোনো একটা মডেল নিতে হবে? সর্বোচ্চ 4টা নেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, একটা হার্ড ডিস্ক দিলাম, একটা এসএসডি দিতে হবে না? হ্যাঁ, তো তুমি মনে করো হার্ড ডিস্ক দুটো ইউজ করবা, দিতে হবে না? আমি একটা হার্ড ডিস্ক 500 জিবি নিয়েছি আমার কম্পিউটারে। এসএসডি যেটা আছে, এই যে এসএসডিটা, হ্যাঁ এই যে সেই এসএসডিটা এখানে আমি বক্সে স্ক্রু দিয়ে অ্যাড করে দিছি। এই যে একটা এসএসডি থেকে একটা SATA কেবল এসে আমার মাদারবোর্ডে কানেকশন দিছি। এই পাওয়ার সাপ্লাই থেকে এই কেবলটা, এই যে আমি দেখাইছি সেই পোর্টে দেওয়া আছে, ঠিক আছে। এই যে এখানে সিমস ব্যাটারি আছে। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে আমরা যে আমাদের কম্পিউটারগুলো স্টার্ট দিই, একটা স্টার্ট বাটন দিয়ে রিস্টার্ট দিই, হ্যাঁ দুইটা কাজ করি না, সেইগুলোর জন্য একটা পিন আছে, কি আছে? একটা কেবল আছে, এই দেখো এগুলো হচ্ছে সেই পিন। রিস্টার্টের জন্য, স্টার্টের জন্য, আমার লাইটের জন্য এখানে পিনগুলো আছে, সেগুলো তো এখানে আছে। আমি রিয়েল দেখি যেটা আমার অনেক বেশি, এই একটু দেখে খেয়াল করো। এই যে সার্কেল আস্তে আস্তে হাত এই যে এইটা নাকি এইটা, দাঁড়াও এক এক মাদারবোর্ডে এক এক জায়গায় থাকে, আমি এখানে দেখলেই বুঝতে পারবে। এই যে এইগুলা এখান থেকে দেখো কেবলগুলা গিয়ে ভেতর থেকে গিয়ে কিন্তু আমার স্টার্ট বাটনে গেছে, এই পাশে স্টার্ট বাটনেও গেছে। আমি যদি এখান থেকে একটা দুইটা খুলে ফেলি, মনে করি স্টার্ট বাটনের আমি পিনটা তুলে ফেললাম, ডান স্টার্ট নিয়ে পেলাম, কানেকশন নাই, বুঝে গেছে? আচ্ছা এবার দেখো আমি একটা র্যাম নিছি, আমার এই মাদারবোর্ডের র্যামের স্লট কয়টা আছে? দুইটা আছে, আমরা দেখতে পাচ্ছি তাই না। আমি আমার পিসিতে একটা র্যাম লাগাইছি 8GB 3222 স্পিডের একটা কোর্সের ব্র্যান্ডের 8GB র্যাম লাগাইছি, কারণ আমার কাজ 8GB দিয়ে হবে। যদি আমার কাজ বাড়ে আমি আরেকটা 8GB আমার স্লট আছে আমি লাগাই দিব, কিন্তু কোন বাস স্পিডে লাগাবো বলো তো? 3200। কেন? কারণ এটা স্যার এটা একটা 3200 আছে। 3200 আছে, আমি 2400 লাগাইলে কিন্তু আমার রানিং এর সমস্যা হবে, বুঝে গেছে? আচ্ছা এটা একজন নিয়ে দুই পাশে রেখে দাও, খুব সাবধানে, হ্যাঁ। এবার আসেন আসল আকর্ষণ, এটা কি বলেন তো? সিসকো রাউটার। সিসকো রাউটার। এটার সিরিজ কত বলো তো? 2800। মডেল কত? মনে করো তোমার 2801 যেটা আছে, যেমন আইফোন 13 প্রো আছে, আইফোন 13 প্রো ম্যাক্স আছে, হ্যাঁ, যেমন গ্যালাক্সি সিরিজের গ্যালাক্সি A1 S2 এরকম থাকে না মডেল। এটা হচ্ছে 2800 সিরিজ, 28 সিরিজের মডেল কত? 2801 এইভাবে থাকে, ঠিক আছে। এটা 2801 মডেল। এবার দেখো আমি বলেছিলাম যে আমার একটা পিসির মাদারবোর্ডের যে কম্পোনেন্ট, একটা রাউটারের সেই কম্পোনেন্ট, এই দেখো এটা হচ্ছে আমার একটা রাউটারের মাদারবোর্ড।
প্রথমে আসি আমার পাওয়ার সাপ্লাই থেকে। এটা আমার পিসি পাওয়ার সাপ্লাই না? এজ লাইক দিস। এই বক্সটা দেখো, এটা হচ্ছে আমার পুরো মাদারবোর্ডের পাওয়ার সাপ্লাই। এই যে কানেকশনটা আসছে না, জি স্যার। ডিফারেন্ট না স্যার। সেম। হার্ড ডিস্ক ছিল না, জি স্যার। আমার যে হার্ড ডিস্ক, জি স্যার। এই যে দেখো এখানে আমার মাদারবোর্ডে হার্ড ডিস্ক স্লট আছে। আমার রাউটারের মাদারবোর্ডে 3টা হার্ড ডিস্ক স্লট আছে, বুঝতে পারছো? এখানে আমি হার্ড ডিস্ক এড করতে পারবো। হার্ড ডিস্ক এখানে নাই আপাতত, হ্যাঁ, যেটা রানিং না, ডেমো দেখানোর জন্য আমরা রাখছি। তো রানিং গুলোতে হার্ড ডিস্ক আছে, এটা হার্ড ডিস্কের স্লট, অর্থাৎ মাদারবোর্ডেও রাউটারের মাদারবোর্ডে হার্ড ডিস্ক সেট করা যাবে। র্যামের স্লট সেম, র্যামের স্লট। কম্পিউটারের র্যামটাকে শুধু র্যাম বলছি আমরা, না, এটাকে বলা হয় এনভি NV RAM। আমি আগে বলছিলাম, জি স্যার। বলছিলাম রাউটারের যে র্যাম গুলো আছে এগুলো কি বলা হয়? নন ভোলাটাইল র্যাম, ঠিক আছে? আচ্ছা, এই দেখো আমার এখানে কুলিং ফ্যান ছিল, ওই আমার কম্পিউটারে এখানে ফ্যান আছে, ফ্যান তো থাকবেই। তারপরে যে প্রসেসরটা আছে, আমার মাদারবোর্ডের যে প্রসেসরটা আছে, ওএস মাদার ওএস বলা হয়, মাদারবোর্ডের ওএসটা, সেটা এই বোর্ডের নিচে। এখানে একটু ভালো করে খেয়াল করলে তোমরা দেখতে পাবা। আমি এটা স্কুলটা পুরো টাইট ছিল বলে আমি এগুলো খুলে যাই। এখানে ভেতরে প্রসেসরটা ভেতরে দেওয়া আছে, প্রোটেক্টেড। প্রোটেক্টেড, হ্যাঁ, খুলবা। আমি এটা অনেক ট্রাই করছি, স্কুলটা অনেক ট্রাই জি স্যার। আমি করছি। आणि सर सीमस भेटले হ্যাঁ, ते स्टार हो गया सर হবে না, স্টার আচ্ছা, এটা করুন, এটা হবে না, আমি অনেক ট্রাই করছি। स्टार लागतो सर দেখো ভেতরে আছে। আছে, বুঝছো? তাহলে আমরা র্যাম পেলাম, হার্ড ডিস্ক পেলাম, পাওয়ার সাপ্লাই পেলাম, প্রসেসর পেলাম। সিএমএস ব্যাটারি যেটা এখানে দেখেছি, এখানে একটা আছে না, এই দেখো, সেম কম্পোনেন্ট, সেম কম্পোনেন্ট। सर এটা সেম স্যার রাউটার আর পিসির মাদারবোর্ডের কম্পোনেন্ট সেম, ক্যাটাগরি সেম, কাজ সেম, বুঝতে পারছো?